আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ নিয়ে কথা বলবো। তো আজকে হচ্ছে আপনার স্যামসাংয়ের ফ্রস্ট ফ্রিজ নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে স্যামসাংয়ের একটা মডেলের ফ্রস্ট ফ্রিজ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা সম্পর্কে আজকে আপনাদেরকে ডিটেলস বলবো। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে এই মুহূর্তে স্যামসাংয়ের ফ্রস্ট ফ্রিজও মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। আর ফ্রস্ট ফ্রিজের একটা মাত্রই মডেল হয় স্যামসাংয়ের, সেটা হচ্ছে RB21, অনলি ওয়ান মডেল, যেটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রস্ট ফ্রিজ। তো এই ফ্রিজটার হচ্ছে আপনার 4টি কালার হয়। দেখেন পরপর 4টি কালার এখানে ডিসপ্লে করা আছে। 4টা কালার হয়। কালার ভেদে আপনার হচ্ছে দামের একটু কম বেশি আছে। তো আমরা দাম সম্পর্কে একটু পরে জানবো, আগে এটার ডিটেলস একটু জানি। তো এটার ভেতরটা আমরা যদি একটু দেখি, এটার উপরের পার্টটা হচ্ছে আপনারা নর্মাল অপশনটা পেয়ে যাবেন, দেন নিচে হচ্ছে আপনার ডিপ অপশনটা পেয়ে যাবেন। দেখেন ডিপে 3টি ডয়ার থাকবে, 3টি ডয়ার থাকবে। অ্যান্ড এখানে আপনারা হচ্ছে ডিম ট্রে পেয়ে যাবেন, এটা ভেজিটেবল বক্স পেয়ে যাবেন। আপনারা ফ্রিজ কেনার সময় কয়েকটা দিক ভালো করে একটু দেখে নেবেন। ফ্রিজের হচ্ছে আপনার কিছু কিছু ইম্পর্ট্যান্ট জিনিস রয়েছে যেগুলো অবশ্যই দেখে কেনা প্রয়োজন। কারণ একটা ফ্রিজ আপনার লং টাইম ইউজের জন্য কেনা হয়। 20-25 বছর এমনিতেই একটা ফ্রিজ চলে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি লং টাইম যদি খাবার খান, সে ফ্রিজ থেকে কোনো জীবাণু ছড়াবে কিনা, বা কোনো রোগে আক্রান্ত হবেন কিনা, বা খাবার কিভাবে থাকবে বা নষ্ট হয়ে যাবে কিনা, এই সমস্ত বিষয়গুলো আগে থেকে একটু চিন্তা ভাবনা করে তারপর ফ্রিজ নেওয়া উচিত। তো ফ্রিজ কেনার আগে সবথেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা দেখে নিতে হবে সেটা হচ্ছে প্লাস্টিক। এটা যে ফ্রিজে যে প্লাস্টিকটা ইউজ করা, সেটা কি 100% ফুড গ্রেড প্লাস্টিক কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। কারণ ফ্রিজ লং টাইম অনেক সময় খাবার থাকে, আর লং টাইম খাবারের ফলে অনেক সময় প্লাস্টিকের জন্য আপনার দূষিত হয় বা জীবাণু হয়। এই জন্য প্লাস্টিকটা আপনারা খুবই ভালোভাবে দেখে নেবেন যে সেটা আসলেই কি ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া কিনা। আপনারা অনেকভাবে চাইলে এটা দেখতে পারবেন। প্রথমে এটার কালারটা দেখে নেবেন, যেটার যে কালারটা সেটা পিওর সাদা কিনা, বা অনেক সময় এটা থেকে ব্যাড একটা স্মেল আসে। আপনারা এটাও খেয়াল করে নেবেন যে ব্যাড স্মেল আসে নাকি। আপনারা হয়তো বা এখন বুঝতে পারবেন না, আপনারা যে প্লাস্টিকে খাবার খাচ্ছেন এটাতে কোনো প্রবলেম আছে কি না, এটা হয়তো এখন বুঝতে পারবেন না। কিন্তু লং টাইম আপনার যখন এই যে আপনার অন্যান্য যে প্লাস্টিকগুলো থাকবে, ফুড গ্রেড প্লাস্টিক ছাড়া যে প্লাস্টিকগুলো থাকবে, লং টাইম খাবার খেলে একসময় কিন্তু আপনি রোগে আক্রান্ত হবেন, এবং সেই রোগটা কিন্তু আপনার শেষ পর্যন্ত ক্যান্সারে গিয়ে থামবে। সো আপনারা অবশ্যই এটা দেখে নেবেন যে সেটা আসলে ফুড গ্রেড প্লাস্টিক কিনা। কারণ হয়তোবা আপনি এখন প্রতিনিয়ত খাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না, কিন্তু একটা সময় আসবে যখন আপনার কিন্তু এটা থেকে মারাত্মক রোগে আক্রান্ত হবেন। তো অবশ্যই আপনারা প্লাস্টিকটা দেখে নেবেন যে সেটা আসলে ফুড গ্রেড প্লাস্টিক কিনা, এটা দেখে নেবেন। ফ্রিজের ইম্পর্ট্যান্ট যে সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে প্লাস্টিক। আপনারা অবশ্যই ফ্রিজ কেনার সময় এটা দেখে নেবেন। অ্যান্ড স্যামসাং যে প্লাস্টিকটা ইউজ করে এটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক। আপনারা সবাই জানেন স্যামসাং ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, সারা বিশ্বেই কিন্তু স্যামসাংয়ের প্রোডাক্ট চলে। অ্যান্ড এটার ভিতরে যে গ্লাসটা দেওয়া, এটা হচ্ছে আপনার 150 কেজি ওয়েট পর্যন্ত ধারণ ক্ষমতায় গ্লাসের। তো আপনারা কিন্তু ইজিলি এটার উপর প্রোডাক্ট রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এটা যদি ফালাই দিয়ে ভাঙা ফেলান সেটা হচ্ছে আলাদা ইস্যু। সো এটার উপর আপনি কিন্তু জিনিস রেখে কখনোই ভাঙতে পারবেন না, বিকজ অফ এটা হচ্ছে আপনার 150 কেজি ওয়েট পর্যন্ত নিতে পারে। আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে গ্যাসকেটটা। গ্যাসকেটটা কী ধরনের গ্যাসকেট দিচ্ছে সেটা অবশ্যই দেখে নেবেন।
আপনারা যারা বাসায় ফ্রিজ ইউজ করেন অবশ্যই দেখবেন যে গ্যাসকেটের ভিতর প্রচুর পরিমাণে ময়লা জমে। এই যে গ্যাসকেট, এই গ্যাসকেটের ভিতর কিন্তু প্রচুর ময়লা জমে, কারণ প্রতিনিয়ত আমরা ফ্রিজ বন্ধ করি, ওপেন করি। সো সেক্ষেত্রে আপনার এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ময়লা জমে। তো স্যামসাং যেটা করছে সেটা হচ্ছে আপনার যে গ্যাসকেটগুলো আছে, গ্যাসকেটগুলো চাইলে আপনি ইজিলি কিন্তু খুলতে পারবেন। দেখেন, সো আপনি চাইলে এটা ইজিলি খুলে আপনার কিছুদিন পর পর, অর্থাৎ আপনার যদি এটা অ্যাডজাস্ট থাকতো তাহলে কিন্তু আপনি সহজে খুলতে পারতেন না। আর যেগুলো অ্যাডজাস্ট থাকে ওগুলো খুললে পরবর্তীতে কিন্তু আর লাগানো যায় না। কিন্তু স্যামসাংয়ের এই গ্যাসকেটগুলো আপনি ইজিলি খুলে আবার কিন্তু একদম ইজিলিভাবে পরিষ্কার করে আবার লাগাই দিতে পারবেন। সো আপনার অনেকেই হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে এটা যদি আমি বারবার করি সেক্ষেত্রে আমার এটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা থাকে। তো এই ধরনের অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু এটা কখনোই হবে না। বিকজ অফ এটা যখন আপনি শুকাবেন, পরিষ্কার করার পরে শুকাবেন, তখন এটা যে আপনার এখন যেভাবে আছে ঠিক একই রকম থাকবে। সো এটা নিয়ে হ্যাসেলের কোনো প্রয়োজন নাই, বিকজ অফ এটা সহজেই খুলে পরিষ্কার করতে পারবেন। তো আপনারা আরও একটা জিনিস খেয়াল করে নেবেন যে ফ্রিজটা আসলে নেবেন সেটা ইনভার্টার কিনে চেক করে নেবেন, কারণ এখনকার সময়ে ইনভার্টারটা খুবই প্রয়োজনীয়। আপনারা দেখে নেবেন যে ফ্রিজটা নিতে যাচ্ছেন সেটা ইনভার্টার কিনা। দেখেন, এই ফ্রিজটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। ইনভার্টারের কয়েকটা আপডেট আছে, তার মধ্যে সবথেকে লেটেস্ট যে আপডেটটা সেটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। স্যামসাংয়ের প্রত্যেকটা ফ্রিজই আপনার ইনভার্টার টেকনোলজি দিয়ে করা। ইনভার্টারে আপনার অনেকগুলো সুবিধা, যেরকম আপনার এনার্জি সেভিং করবে, প্লাস কম্প্রেসারের লংজিবিলিটি বাড়াবে, ভাইব্রেশন কমাবে। তো আপনারা অবশ্যই ইনভার্টার কিনা সেটা দেখে নেবেন। আর এটাতে আরেকটা সুবিধা পেয়ে যাবেন যে এটার কন্ট্রোলারটা আপনারা সামনেই পেয়ে যাবেন। আগে যেরকমটা হতো আপনার ভেতরে একটা কন্ট্রোলার দেওয়া থাকতো, যেটাতে হচ্ছে আপনার টেম্পারেচার বাড়ানো কমানো করতে হতো, কিন্তু এখনকার সময়ে আপনি এটাতে স্যামসাংয়ের এই ফ্রিজটাতে কিন্তু সামনেই কন্ট্রোলারটা পেয়ে যাবেন। তো আপনার টেম্পারেচার বাড়ানো কমানো প্রত্যেকটা কাজই এখান থেকে করতে পারবেন, এই 3টা বাটন। এবং চাইলে আপনি এই পুরো কন্ট্রোলটা লক করে রাখতে পারবেন, লক করারও সিস্টেম আছে। এবং আপনারা অনেক সময় ফাস্ট কুলিংয়ের প্রয়োজন হয়, যে দ্রুত ঠান্ডা করতে হয়, এরকম অনেক সময় হয়ে থাকে যে আপনার দ্রুত ঠান্ডার প্রয়োজন, সেই অপশনটাও এখানে দেওয়া রয়েছে। দেখেন, পাওয়ার কুল অ্যান্ড পাওয়ার ফ্রিজ। তো অপশনটা যদি রান করে দেন আপনি, তো আপনার যে 1 ঘন্টার কাজ দেখা যাচ্ছে অলমোস্ট 30 থেকে 35 মিনিটে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এই ফাস্ট কুলিংয়ের অপশনটাও এখানে আছে, কাজে লাগাতে পারেন। অ্যান্ড এই মুহূর্তে RB21-এর 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল। 4টা কালারই কিন্তু এখন আমাদের কাছে রয়েছে। এই 2টা কালারের প্রাইস হচ্ছে আপনার 42,900, 4,000 টাকা ডিসকাউন্ট 38,900। অ্যান্ড আপনার এই পাশে যে 2টা কালার দেওয়া আছে, এই 2টা কালারের প্রাইস হচ্ছে 43,900, 3,000 টাকা ডিসকাউন্ট 40,900। তো আপনার 2,000 টাকা কম বেশি, কালারের জন্য 2,000 টাকা কম বেশি। আপনারা চাইলে নিঃসন্দেহে এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন। তো এই ছিল আজকে RB21 নিয়ে সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে আমি যে শোরুমটাতে রয়েছি এটার অ্যাড্রেস হচ্ছে A22 বাজার রোড, সাভার, ঢাকা। অর্থাৎ এটা সাভারে অবস্থিত, বিলাস সিনেমা হলে ঠিক অপোজিট পাশে, বাজার রোড, সাভার, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।